ওয়েলকাম টু ফুড আর ফ্যাশন বন্ধুরা। আমার মতো এই 3 প্রকার চা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কিছুদিনের জন্য। যারা চা খান না তারাও ট্রাই করতে পারেন, আর যারা চা খান তারাও অল্টারনেট ডেতে এই চা তৈরি করে খেতে পারেন। অনেক অনেক উপকার পাবেন। আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের আজ বলবো। হ্যাঁ, হলুদের চা এইটা হচ্ছে একটা হোম রেমেডি ফর কোল্ডের জন্য, অর্থাৎ সর্দি প্রায় হাঁচি হচ্ছে বা গলা ব্যথা হচ্ছে, এইটা করে সকাল সকাল খেতে পারেন, একটা ফ্রেশনেস ফিল হবে। আর এটা অনেকটা স্কিন কমপ্লেক্সনকে উজ্জ্বল করে, না ফর্সা হওয়া নয়, স্কিনটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে। এর জন্য যা লাগবে খুবই কম জিনিস, বাড়িতে সবারই থাকে। প্রথমে নেব এরকম একটা বাটি বা সসপ্যান, যা খুশি। এতে নেব 1 গ্লাস প্লেন ওয়াটার, এমনি নর্মাল জল। এতে দেবে একদম কয়েক টুকরো আদা, আর দেব 1 টুকরো ডালচিনি। দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য চুটকি ভর হলুদ। হ্যাঁ, এতে কাঁচা হলুদ দিলে আরও বেশি উপকার পাবেন, কিন্তু না থাকলে নর্মাল রান্না করার হলুদই দিতে পারেন। একদম তেজ আঁচে 5 মিনিটের জন্য ফোটাবেন, যতক্ষণ না জলটা হাফ গ্লাস হয়ে যায়। মানে আপনি 2 গ্লাস নিলে 1 গ্লাস হবে, মানে জল যতক্ষণ না হাফ হয়ে যায় যতটা নিয়েছেন। এরপর চা রেডি। এই চাটা বন্ধুরা সপ্তাহে 2 দিন কি 3 দিন খেয়ে দেখুন, একদম এই ঠান্ডায় যে বাচ্চাদের সর্দি কাশিটা হয় সেটা থেকে অনেক অনেক উপকার পাবেন। নেক্সট আমরাই যাব পুদিনা পাতার চা। হ্যাঁ, পুদিনা পাতার চা হয়তো অনেকেই খাননি বা অনেকেই খান আমার মতো। পুদিনা পাতার চা একদম ব্ল্যাক হেডস বা ব্রণ থেকে অনেক অনেক স্কিনকে আপনার রক্ষা করে। প্রায় বলতে পারেন কোনো দিনই আপনার, একটু টাইম দিলে কোনো দিনই আপনার মুখে ব্রণ হতে দেবে না এই পুদিনা পাতা চা। গরমকালে পুদিনা পাতা শরবত করে খাবেন, আর শীতকালে খাবেন পুদিনা পাতার চা। এতে লাগবে 1 টুকরো একদম ডালচিনি আর কিছুটা একদম মৌরি। হ্যাঁ, পেটের পক্ষেও এটা অনেক অনেক ভালো। যাদের পেটের অনেক সমস্যা আছে, আমাশা, তারাও খেতে পারেন। আমি তো প্রায় এই চা করে খাই, পুদিনা পাতা আর মৌরির চা। আর যদি গরমকালে খাবেন পুদিনা পাতা আর মৌরি বাটার শরবত, দারুণ দারুণ টেস্ট হয়। হ্যাঁ, প্রত্যেকটা চা যেমন পরিমাণে জল নেব তার ফুটিয়ে ফুটিয়ে যেন হাফ হয়ে যায়, অন্তত ফ্লেভারগুলো যেন ওই চায়ের মধ্যে এসে যায়। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুদিনা পাতা আর মৌরির পুরো ফ্লেভার ওই জলে চলে এসছে। দারুণ খেতে লাগে এই চা। যদি একান্তই মিষ্টির অভাব হয় তাহলে এর মধ্যে আপনারা হানি দিয়ে খেতে পারেন। এই চা বাচ্চা বড় বুড়ো সবাই খেতে পারেন। আমি তো এটা আজকে আমার নিজের জন্যই বানিয়েছি, অন্যদিন বাচ্চাদের জন্যও বানাই। বাচ্চাদের জন্য খুব উপকার এই চা। নেক্সট দেখাবো তুলসী পাতার চা। এইটা তো আমি প্রায় প্রত্যেক দিন আমার ছেলে মেয়ের জন্য আমি বানাই, একদম অল্প অল্প সকালবেলায় রোজ দিই। কারণ এই চা আমি প্রায় আজ 10 বছর ধরে বানাচ্ছি, যাকে হিন্দিতে বলে গাড়া। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি যখন থাকতাম, আমার হাজব্যান্ড যখন চাকরি করতো বাইরে বাইরে, তখন প্রায় দেখতাম নন বেঙ্গলি লোকেরা এই চা করে খাচ্ছে। আমি এইটা তাদের থেকেই শেখা। হ্যাঁ, দিয়ে দিলাম কয়েকটা রাম তুলসী পাতা, কয়েক টুকরো আদা, 2টো এলাইচি ফাটিয়ে দিয়ে, আর কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দেব কয়েকটা গোলমরিচ। হ্যাঁ, এটা ফাটিয়েও দিতে পারেন, কিন্তু এতে কি হয়, ঝাল হয়ে যায়। একটা কথা, রাম তুলসী পাতা না পেলে এমনি নর্মাল তুলসী পাতা দেয়া যেতে পারে। আর দিয়ে দিয়েছি কয়েকটা লবঙ্গ, 2টো কি 3টে। এরপর দিয়ে দেব 2টো তেজপাতা। সব কটা দিয়ে ভালো করে জলটাকে নেড়ে, এইটা কিন্তু ধিমি আঁচে ফোটাতে হবে, খুব আস্তে আঁচে ফোটাতে হবে, নেড়ে নেড়ে। অন্য 2টো চা যেমন পুরো হাফ করতে হবে ফুটিয়ে ফুটিয়ে, এটা কিন্তু 1/3 করতে হবে। অর্থাৎ 1 গ্লাস জল নিলে তার 3 ভাগের 1 ভাগ করতে হবে ফুটিয়ে ফুটিয়ে, একদম তেজ আঁচে নয়। এটা পুরো একদম ধিমি আঁচে ফোটাতে হবে অনেকক্ষণ ধরে। এই চাটা আমি প্রায় মানে সপ্তাহে 6 দিনই আমি করে আমার বাচ্চাদের খাওয়ার। বন্ধুরা বিশ্বাস করবেন না, সর্দি কাশি থেকে অনেক অনেক উপকার পাবেন এবং
না হলেও এটা খাওয়াতে পারেন, তার জন্য একটা ইমিউনিটি বুস্টার বলতে পারেন এই করোনা পরিস্থিতিতে। বন্ধুরা এই চা 3টি করে আমি অনেক অনেক উপকার পাই, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি অপকার কিছু হবে না, কারণ এইগুলো সবই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করে খাই। হ্যাঁ, একমাত্র একটু যদি মিষ্টির প্রয়োজন হয় আপনারা হানি দিয়ে খেতে পারেন। দেখুন চাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং বন্ধুরা।